একজন স্টুডেন্ট তো তারা ইনকাম করতে পারে না, তারা পড়াশোনা করে, তারা যদি হাফ পাস দেওয়া হয় এর জন্য অনেক ভালো হবে, কারণ তারা তো ইনকাম করতে পারে না, তারা কিভাবে বেশি ভাড়া দিয়ে যাবে, এর জন্য হাফ পাস দেওয়া উচিত, ভালো হবে স্টুডেন্টের জন্য। তাদেরকে তো বাসে ছাড় দেওয়া হচ্ছে, আর তাছাড়া মেট্রো রেলে এমনিতেই প্রচুর জ্যাম হয়, ইদানিং প্রচুর গ্যাদারিং হচ্ছে মেট্রো রেলে। তো যদি স্টুডেন্টদের হাফ পাস দেওয়া হয় তাহলে আমার মনে হয় আরও অনেক বেশি চাপ পড়বে, সুতরাং আমি এটা না দেওয়াই উত্তম মনে করি। আমাদের বাংলাদেশের যে রাস্তাঘাটের পরিস্থিতির প্রেক্ষাপটে যাত্রীদের এবং সাধারণ যে স্টুডেন্টরা আছে তারা বাসে যেতে ক্ষতিগ্রস্ততার শিকার হয়। সে কারণে মেট্রো রেলের মানে এই উন্নয়ন প্রকল্পটা তৈরি করেছে বাংলাদেশ সরকার। তো এখানে স্টুডেন্টদের যাতায়াতের সুবিধার্থে তারা হাফ পাস দাবি করছে, এটা দেওয়া উচিত, এটা বলে আমি মনে করছি। না, এটা মোটেও ঠিক না, এটা যুক্তিগত না। কারণ এটা সরকার করছে, সরকারের যে নিয়ম অনুসারে নিয়ম অনুযায়ী চলবে। আমার মনে হয় যে মেট্রোলে যে হাফ পাসের যে বিষয়টা রয়েছে সেটা যথেষ্ট যৌক্তিক, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা মেট্রো ইউজ করে মতিঝিল অথবা ফার্মগেটের মতো দূর দূর এলাকায় যায় উত্তর অথবা মিরপুর থেকে। তো এখন মতিঝিল অথবা ফার্মগেটের যে ভাড়াটা থাকে বেশিরভাগই 60 টাকার উপরে ভাড়া থাকে, তাই একজন স্টুডেন্ট মানুষ হিসেবে এটা দেওয়া প্রত্যেক দিন পসিবল হয় না। তো এই জন্যই হয়তো হাফ পাসটা দেওয়া উচিত। দেখেন, স্টুডেন্টদের সবসময় হচ্ছে পর্যাপ্ত পরিমাণের টাকা থাকে না, তখন সেই ক্ষেত্রে ওদের ক্লাসে মিস হয়ে যায়, ক্লাসে যেতে পারে না, স্যারের কাছ থেকে বকা শুনে। সেই জন্য আমার কাছ থেকে মনে হয় যে এটা যৌক্তিক। স্টুডেন্টদের জন্য এত টাকা ভাড়া দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া অনেক টাফ হয়ে যায়। স্টুডেন্টদের তো এমনিতেই বাসা থেকে যা খরচ দেয় তা দিয়ে এত টাকা ভাড়া দিয়ে, আর লোকাল বাসে তো আমরা অর্ধেক ভাড়াই দিই। অবশ্যই মানে আপনি বিষয়টা যৌক্তিক বলতে মনে হচ্ছে। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করে সাথে থাকুন। নিয়মিত খবর পড়তে ভিজিট করুন www.ajkerprosongo.com। আজকের প্রসঙ্গ।